এই সময় কিন্তু সত্যিই খুব কাশির উৎপাত, আর এই কাশিটা যাদের ধরছে তাদের কিন্তু সহজে ছাড়ছে না। আমরা অনেক রকম ওষুধ খাচ্ছি এবং খাওয়াও দরকার, বিভিন্ন রকম ওষুধ। তবে আয়ুর্বেদ শাস্ত্র মতে একটা দারুণ টোটকা আছে, সেটা কিন্তু কাশির এই দমকটা কমাতে খুব কাজ দেয়। কি বলতো? তুলসী পাতা এবং তার সঙ্গে মেশানো মধু। মধুটা চেষ্টা করো টাটকা হলে সব থেকে ভালো। 5 থেকে 6টা তুলসী পাতা নেবে আর 1 চামচ মধু নেবে। এই দুটোকে একসঙ্গে মুখের মধ্যে দিয়ে চিবিয়ে খেয়ে নেবে। পরপর 7 দিন খাও, সকালবেলায় দেখো দারুণ একটা কাজ দেবে এবং কাশিও কিন্তু তোমার কমে যাবে।